এই ছেলে তাড়াতাড়ি করে হিরে বের কর। বেটি তুমি ধীরে ধীরে বের করো। কাকু দেখো সোনা পেয়েছি। আমার সোনা লাগবে না, আমার শুধু হিরে লাগবে। বেটি তুমি যা পাবে তাই হবে। আরে এটা আবার কি বেরোলো? আরে তুই এটা কি বের করলি? নে এখন মার খা। আমাকে মেরো না কাকু, আমি চেষ্টা করছি। এই ছেলে তুই মাটি ঘুরতে ঘুরতে দাঁড়িয়ে পড়ছিস কেন? নে এখন মার খা। কাকু আমাকে আর মেরো না, আমি এখন হিরে বের করেই ছাড়বো। আরে না, এটা আবার কি বেরোলো? এই বাজে ছেলে, তুই তো এমনি একটা বের করছিস, আজকে তোকে মেরেই ফেলবো। এরপরে যা হলো তা দেখলে তুমিও অবাক হয়ে যাবে। তার আগে তোমাদের কাছে সামান্য কয়টি টাকা নাকি মাকে বেশি প্রয়োজন? আমার মতো যাদের মাকে বেশি প্রয়োজন তারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে যাও। মা বাবাকে সত্যি ভালোবেসে থাকলে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। বেটি তুই এই হিরেটা ওই বদমাশ লোকটাকে দিয়ে দে, না হলে ওই ছেলেটাকে মেরেই ফেলবে। বেটা তোমার আর এবার চিন্তা নেই, তোমরা দুই ভাই বোন একসাথে মাটি খুঁড়ো। মা দেখো আমরা কত বড় হিরে পেলাম। আরে বাহ, আমরা তো এবার বড়লোক হয়ে যাব। চলো এই হিরেটা দিয়ে এবার আমরা বাড়ি গাড়ি করে নেই।